আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ রাকিবুল হাসান ফ্রম রাকিবস মোটো ব্লগ। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে আমাদের বাইকের যে ব্যাটারির সমস্যায় পড়ে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব কমই যাবে। যারা বাইক ইউজ করেন তারা জানেন ব্যাটারির কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ আছে। কিছু কিছু কোম্পানি ক্লেম করে তাদের ব্যাটারি 24 মাস, আবার কিছু কিছু কোম্পানি ক্লেম করে তাদের ব্যাটারি 36 মাস পর্যন্ত স্টেবল হয়। কিন্তু আসলে কি আমরা তা পাই? আসলে কিন্তু আমরা সেই যে কাঙ্ক্ষিত যে সময়টা, সেই সময়টা পর্যন্ত আমাদের ব্যাটারি কিন্তু ঠিক থাকে না বা ব্যাটারি বসে যায়। এর কারণগুলো কি কি? এই কারণগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। এই কারণগুলোকে আমি 4টি ভাগে ভাগ করছি। নাম্বার ওয়ান যে কারণটা, সেটা হচ্ছে ব্যাটারি ওভারলোডিং। ব্যাটারি ওভারলোডিং বলতে কি বুঝি? ব্যাটারি ওভারলোডিং বলতে বুঝি আমাদের ব্যাটারির যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতার অতিরিক্ত যখন আমরা কোনো কিছু ব্যাটারি থেকে কনজিউম করি, তখন কিন্তু ব্যাটারির উপরে একটা বাড়তি প্রেশার পড়ে। সেই বাড়তি প্রেশারের কারণে ব্যাটারি বসে যেতে পারে। যেমন আমরা যদি বাইককে মনে করি এটা একটা বিয়েবাড়ির মতো বাইককে সাজাই, লাইটিং করি, ফগ লাইট জ্বালাই, তারপরে পপ হর্ন ইউজ করি, এতে কিন্তু ব্যাটারির উপরে একটা বাড়তি প্রেশার পড়ে। আর এই প্রেশারের কারণে কিন্তু আপনার ব্যাটারি অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার টু যে কারণটা, সেটা হচ্ছে ত্রুটিপূর্ণ ভোল্টেজ রেগুলেটর। আসলে ত্রুটিপূর্ণ ভোল্টেজ রেগুলেটরটা তখনই হয় যখন আপনি বাইকটা অনেক দীর্ঘ সময় রাইড করতেছেন একটানা, এবং সেক্ষেত্রে দেখা যায় কি আপনার বাইক হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের যে ভোল্টেজ রেগুলেটর আছে সেটা কিন্তু সমস্যা আছে। অবশ্যই আপনার সাথে সাথে সেটা রিপেয়ার করা উচিত। নাম্বার তিন যে কারণটা, তা হচ্ছে ত্রুটিপূর্ণ সংযোগ। ত্রুটিপূর্ণ সংযোগ বলতে আমরা কি বুঝি? আমরা জানি আমাদের বাইকের যে ব্যাটারি আছে, ব্যাটারি থেকে কিন্তু অনেকগুলো সংযোগ আমাদের বাইকের বিভিন্ন স্থানে চলে গেছে। সো সংযোগগুলো যখন গেছে, সেখানে কিন্তু অনেকগুলো জয়েন্ট থাকে। সেই জয়েন্টের ভিতরে যদি মরিচা পড়ে বা জং ধরে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ব্যাটারিতে একটা স্পার্ক হয়। সো স্পার্ক হওয়ার কারণে কি হয়? ব্যাটারি অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। সো এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে। নাম্বার চার যে কারণটা, সেটা হচ্ছে ব্যাটারিতে তাপ এবং কম্পনের কারণে ব্যাটারি অনেক সময় নষ্ট হয়ে যায়। যেমন ইঞ্জিন থেকে ব্যাটারি থাকে কিন্তু ইঞ্জিনের খুব কাছাকাছি। আমরা জানি যখন আমরা বাইক চালাই তখন কিন্তু ইঞ্জিন একটা গরম হয়। সো ইঞ্জিন গরম হওয়ার সাথে সাথে ব্যাটারিতে যে তাপটা আসে, সেই তাপটা যদি অতিরিক্ত মাত্রায় পড়ে ব্যাটারিতে, অনেক সময় ব্যাটারির সেলগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং অতিরিক্ত কম্পনেও আমাদের ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো এতক্ষণ জানলাম আমরা কি কি কারণে আমাদের ব্যাটারি নষ্ট হয়।